এইটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন K9। এখানে দেখতে পাচ্ছেন K9 ওয়্যারলেস মাইক্রোফোনটি। এখন আনবক্স করলাম, তো এই হচ্ছে বাইরের দিক। তো এখন এই যে দেখতে পাচ্ছেন বের করলাম, এইটা হচ্ছে আপনার মাইক্রোফোন। এইটা হচ্ছে কানেক্টর, যেটাকে বলে ওটিজি। সাথে এই ওটিজিটাও দিয়ে দেয় তারা। মাইক্রোফোনটি হেলমেটে বা আপনার কলারে যে কোনো জায়গায় লাগিয়ে ইউজ করতে পারবেন। ওটিজিটা আপনি ফোনের চার্জিং দুইটা দেওয়া থাকে এই গার্ডে। টাইপ সি হলে টাইপ সি, অ্যাপলের হলে সাথে অ্যাপলের ওটিজি দেওয়া আছে। এই হলো সব কিছু। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমরা যেই ওয়্যারলেস মাইক্রোফোনটি দেখালাম আনবক্সিংয়ে, তো সেটা নিয়ে কিছু কথা বলবো, তো আপনারা ভালো করে শুনবেন আশা করি। তো এটা তো দেখালাম আনবক্স কিভাবে করলাম, তো এখন এটার ইউজিং এক্সপিরিয়েন্সটা দেখাবো আপনাদেরকে। তো প্রথমত আমরা পেলাম ইউজার ম্যানুয়াল, যেটা আপনারা পরে জানি না উপকৃত হবেন কিনা, তো পরে দেখতে পারেন এটাতে কী কী আছে। যারা হয়তো বুঝে না তারা এটা পড়লে ভালো হয়। পেলাম কেবলের বক্স, আর পেলাম এই মাইক্রোফোনের বক্সটা। সাথে আছে ইউএসবি কেবল, মাইক্রোফোন, তারপর কানেক্টর, আপনার আইফোনের কেবল। দেখবেন এখানে একটি গ্রিন আলোটা জ্বলে উঠবে, এটা নিবে না তখন যদি কানেক্ট হয়ে যায় তখন। আর এইখানেও যে গ্রিন লাইটটা আছে সেটাও নিবে না। আর কানেক্ট না থাকা অবস্থায় আলোটা জ্বলবে, আবার আলোটা নিমবে। আর যদি জ্বলে তখন বুঝবেন যে এটা কানেক্ট হয়েছে। আমি যে আনলাম এই মাইক্রোফোনটায় কি পেলাম, এই মাইক্রোফোনটার কি উপকার পেলাম সেটা দেখাবো। তখন আপনাদেরকে সাউন্ড রেকর্ডে ঢুকে দেখিয়ে দিচ্ছি আপাতত। এই ধরেন ফোন আমি অনেক দূরে রাখলাম। তো হ্যালো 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 হ্যালো। তো এখন দেখবেন আপনারা এইটার সাউন্ডটা কেমন, সাউন্ড কোয়ালিটিটা দেখাবো আপনাদেরকে। দেখলাম তো হ্যালো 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 হ্যালো। তো এখন দেখবেন আপনারা এটার সাউন্ডটা কেমন, সাউন্ড কোয়ালিটিটা দেখাবো আপনাদেরকে। আশা করি শুনলেন। এটার যে বাজেট আছে, তো এই বাজেট অনুযায়ী আপনারা, আমি বলবো যে এটা খারাপ না, ভালোই আছে। আপনারা যে কোনো প্রোগ্রামে এটা ইউজ করতে পারবেন, ভালো ইউজ করতে পারবেন। তো এটা যদি আবার বাইক রাইডিংয়ের জন্য করেন তো হালকা নয়েজ থাকে, তেমন প্রবলেম অতিরিক্ত করে না তেমন। আবার এই বাজেটের জন্য আবার এইটা পারফেক্ট আছে। যদি আপনাদের ভালো লাগে এই সাউন্ডে, বুঝতে পারেন যে আপনাদের হবে, নিতে পারেন, সমস্যা না। তো এই বাজেটের মধ্যে এই জিনিসটা খারাপ না, ভালোই দিছে। তো ওয়্যারলেস সিস্টেম জিনিসটা আসলেই একটু আপডেট সিস্টেম, তো এটা খারাপ না, ভালোই দিছে এই বাজেটের জন্য। এখন আপনারা বলতে পারেন যে এটার প্রাইসটা কত পড়লো। এটার প্রাইস পড়ছে আপনার 1250 টাকা। আমি যে দিক থেকে আনছি সেটা হচ্ছে সবজেট বিডি। তো আপনারা চাইলে সেখান থেকে আনতে পারবেন। আশা করি বিভিন্ন ধরনের পেজই পাবেন, তো আপনারা একটু দেখে যাচাই করে এই জিনিসটা নিতে পারেন। তো এই বাজেটের মধ্যে ফ্রেন্ডলি একটা প্রাইস আছে, তো সমস্যা নাই, এই বাজেটটা আপনারা নিতে পারবেন। ভালো একটা ইউজিং এক্সপিরিয়েন্স হবে এটার মাধ্যমে, ভালোই হবে। তবে বলবো যে বাইকের জন্য তবে নয়েজটা থাকে। আপনাদেরকে এইগুলা ব্যবহারটা কেমন হয় তাও দেখালাম। এগুলা কোন লাইট জ্বললে কীভাবে আপনারা ইউজ করবেন সেটাও দেখালাম। চার্জিং কেবলের লাইন অথবা কেবল কি এগুলোও দেখালাম। আশা করি সাউন্ডটাও শোনালাম। তো আপনাদের যদি ভালো লাগে এই জিনিসটা আপনারা নিতে পারেন। এই জিনিসটা হচ্ছে আপনার K9, বুঝতে পারছেন? K9 ওয়্যারলেস মাইক্রোফোন। এইটা দিয়ে আপনারা ওয়েবসাইটে সার্চ করলে পেয়ে যাবেন। তো এটা নিতে পারেন। তবে আমি নিয়েছি, তো আমি দেখি আরও কিছুদিন ইউজ করে এটা কেমন ব্যবহার দেয়। আর আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে, তো
তেমন সাউন্ড কোয়ালিটিটা আমি এখনও অনুমান করতে পারিনি, কয়েকদিন রাইড করি তো তারপর ভালো কোনো জায়গায় রাইড করলে তখন এইটার বিষয়টা বুঝতে পারবো। এখন আপাতত ভালোই দেখাচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি সবাই বুঝতে পেরেছেন। এই পর্যন্তই ভিডিওটি ছিল। আসসালামু আলাইকুম।